আমার ছাদ বাগানের সবথেকে সুন্দর গাছ হচ্ছে এই কাগজি লেবুর গাছটি। এটি আমি একটি ড্রামে লাগিয়েছিলাম এবং এতে প্রচুর পরিমাণে লেবু ধরে, এবং এর বিশেষত্ব হচ্ছে সারা বছর ধরেই এটি থেকে আমরা লেবু পাই। আর কাগজি লেবু বলার অপেক্ষা রাখে না, সবথেকে রসালো লেবু। এবং আমি এই লেবু গাছটির বয়স যেহেতু বাড়ছে, আমি চিন্তা করলাম এটি থেকে কিছু গুটি কলম করে নেই। তো গুটি কলম করার জন্য আমাদের শুরুতে যেটা করতে হবে, আমাদেরকে মাটি প্রস্তুত করে নিতে হবে। মাটি প্রস্তুত করার জন্য আমি এখানে বাগানের যে মাটিটা ব্যবহার করি সেটা নিয়েছি এবং এতে কিছুটা গোবর মিশিয়ে নিয়েছি। আর আমরা এরকম কিছু জাল, এই মিষ্টি বা দোকান গ্রোসারি শপ থেকে যে জালগুলো দেওয়া হয় সেগুলো আমরা নিয়েছি। আমরা খুব সুন্দর করে মাটি মিশিয়ে নিচ্ছি। এরপর আমরা এই মাটিগুলোকে এরকম একটি দলার মতো করে বানিয়ে নিব খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর। এরপর আমাদের যে কাজটি করতে হবে, আমরা উপযুক্ত ডাল বাছাই করব এবং সেই ডালগুলো আমি এখানে প্রায় 1 বছর বয়সে যে ডালগুলো রয়েছে, যেগুলো কিছুটা কাষ্ঠল, সেই ডালগুলোই বেছে নিয়েছি। এবং শুরুতেই আমরা 2 ইঞ্চি পরিমাণে ডালের অংশ সুন্দর করে ছাল ছাড়িয়ে নিব। এই জন্য অবশ্যই একটি ধারালো চাকু ব্যবহার করতে হবে এবং খেয়াল রাখতে হবে চাকুটি ব্যবহার করার আগে সেটিকে জীবাণুমুক্ত করে নেওয়াটা খুবই জরুরি। এইভাবে আমরা ছাল ছাড়িয়ে নিব সুন্দর করে কেটে, এইভাবে ছাল তুলে নিতে হবে। আমাদের মূল লক্ষ্য থাকবে ছাল তুলে নিয়ে গাছের যে কাষ্ঠল যে অংশটি আছে সেটি যেন বের করে নেওয়া যায়। আমরা সেটি করছি এবং এই ডালটির বয়স হচ্ছে 1 বছরের কিছুটা বেশি। আমরা আরও 2টি ডাল বাছাই করেছি, সেগুলো ছাল ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আরও একটি ডাল আমরা ছাড়িয়ে নিয়েছি। এই ডালটির বয়স 1.5 বছরের মতো, সবার তৃতীয় যে ডালটি, এবং বাকিগুলো 1 বছরের কিছুটা বেশি হবে বাকি 2টি ডাল। এবার ছাল ছাড়ানো অংশটিতে আমরা যে প্রস্তুতকৃত যে মাটিটা, সেই বাগানের মাটি এবং গোবর মিশ্রিত যে মাটিটা, সেটা এরকম গোল করে লাগিয়ে দিব এবং তারপর আমরা জাল দিয়ে এটিকে পেঁচিয়ে দিব। জাল দেওয়ার একটি কারণ হচ্ছে, এটা আপনারা চাইলে সাধারণত সুতি কাপড় দিয়েও করতে পারবেন, কিন্তু আমি যে কারণে জালটি দিয়েছি সেটি হচ্ছে যে এখান থেকে যখন শিকড় বের হবে তখন জাল থাকলে আমি সহজেই বুঝতে পারবো যে শিকড় বের হয়েছে। আপনারা চাইলে সুতি কাপড়ও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কলম করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে এই বর্ষার শুরুতে। এবং এই সময়টা বাছাই করার কারণ হচ্ছে এই সময় প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। খেয়াল রাখতে হবে এই গাছগুলোতে যেন নিয়মিত পানি দেওয়া হয়, পানির জন্য বেশি না হয়, অথবা পানি যেন একেবারে শুকিয়েও না যায়। এখন এই বছর বৃষ্টি খুব একটা বেশি হয়নি, সেজন্য আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে যে গাছের উপরে প্রত্যেকটি ডালের উপরে আমি একটি করে বোতল বেঁধে দিয়েছিলাম এবং সেই বোতল থেকে একটি করে সুতো দিয়ে এই কলমের মাটিগুলোর উপরে আমি বেঁধে দিয়েছিলাম যেন ফোঁটায় ফোঁটায় পানি আসে। আমাদের 3টি কলমই খুব সুন্দরভাবে আমরা করে ফেলেছি। এখন আমাদেরকে 21 দিনের মতো অপেক্ষা করতে হবে। কমপক্ষে 21 দিন অপেক্ষা করার পর আমরা প্রথম এখানে শিকড়ের দেখা পাবো, এবং যখন সরাসরি আমরা শিকড় দেখতে পাবো তখনই মোটামুটি এই গাছগুলোকে আলাদা একটি টবে লাগিয়ে নেওয়ার জন্য উপযুক্ত বলে বিবেচনা করতে পারবো আমরা। এবং আমাদের 3টি ডালের ভিতরেই শিকড় চলে এসেছে। আমি এই যে বোতলগুলো যে ঝুলিয়ে দিয়েছিলাম এই বছর যেহেতু বৃষ্টি কম হয়েছিল সেই জন্য, এবং সেটার একটা খুব ভালো ফলও আমি পেয়েছি। মোটামুটি 4 সপ্তাহ বা 28 দিন যাওয়ার পর আমরা এই ডালগুলোকে গাছ থেকে কেটে নিচ্ছি, যেহেতু এদের প্রত্যেকেই শিকড় গজিয়েছে। সবচেয়ে মোটা যে এবং বড় যে ডালটি ছিল সেটি কাটতে আমাদেরকে বেশ বেগ পোহাতে হচ্ছে। আমরা কয়েকজন মিলে চেষ্টা করার পর অবশেষে এই ডালটি কাটার মতো একটি অবস্থায় পৌঁছতে পারলাম। কয়েক মিনিট ধরে চেষ্টা করার পর ডালটি অবশেষে গাছ থেকে কাটা সম্ভব হলো। এরপর আমাদের যেটা করতে হবে, এই ডালগুলোকে কিছুদিনের জন্য আমরা ছায়ায় রেখে দিব, এবং ছায়ায় রেখে দেওয়ার জন্য আমরা এরকম ছোটো পলিথিনের ব্যাগে মাটি ভরে এই ডালগুলোকে লাগিয়ে দিব।
এই ডালগুলো দেখতে পাচ্ছেন আপনারা। সবচেয়ে বড় যে ডালটি ছিল সেটি অনেকগুলো লেবু সহই আমরা গাছ থেকে কেটে এনেছি। এখন একটি ধারালো চাকুর সাহায্যে আমরা এই ডালগুলোকে কেটে নিয়ে মাটি বের করে নিব এবং খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন এই মাটিগুলো ভেঙে না যায়। ভেঙে গেলে কিন্তু এখান থেকে নতুন চারা গজানো সম্ভব না। এই দেখুন কি সুন্দর শিকড় বের হয়ে আছে। এখন আমরা এই অবস্থাতেই এগুলোকে এই পলি ব্যাগে মাটি ভরে লাগিয়ে রাখবো এবং কমপক্ষে চেষ্টা করতে হবে যেন 15 থেকে 20 দিন ছায়া রাখা যায়। সবচেয়ে বড় যে ডালটি ছিল সেটি অনেক ভারী, লেবুর ভারে সে ভারাক্রান্ত, তাই আমরা এটিকে হালকা করে নিচ্ছি। কিছু ডাল আমরা কেটে দিব এবং লাগানো শেষ হলে আমরা এখানে কিছুটা পানি দিয়ে দিব। খেয়াল রাখতে হবে পানি যেন বেশি না হয়ে যায় অথবা গোড়া যেন শুকিয়েও না যায়। আমরা ছাদের একটি কোণায় ছায়াতে আমরা এই গাছগুলোকে রেখে দিয়েছি। দেখুন 6 মাসের মধ্যেই গাছগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, এগুলোতে আরও লেবু ধরা শুরু করেছে। এখন কত বড় হয়ে গেছে আমি হিসাব করে দেখেছি, এই গাছটিতে এখন প্রায় 200টির মতো লেবু রয়েছে। মাত্র 6 মাসের মধ্যেই আমরা এই ফলটি পেলাম। চাইলে আপনারাও আপনাদের পছন্দের লেবু গাছটিকে এইভাবে কলম করে রাখতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।